হ্যালো বন্ধুরা, আজ একটা বুলোর পিকআপ BS6 গাড়ি স্টার্ট করতে গিয়েছিলাম। এখন গাড়ির মধ্যে চেক ইঞ্জিন আসছে না এবং হিটারের বাতি ব্লিঙ্ক করছে। সেটা আমরা যখন চেক করলাম, দেখলাম ECM এর মধ্যে প্রবলেম ছিল। দেখতে পাচ্ছেন সেটআপের মধ্যে ECM খোলা হয়েছে। ECMটা খোলার পর আমরা দেখলাম যে ECM এর মধ্যে ডিস্টার্ব ছিল, পিনগুলো গলে গেছিলো এবং ওর ট্র্যাক উড়েছিল। চেক ইঞ্জিন লাইট আসছিল না সেটআপের মধ্যে। যখন আমরা চেক করলাম, দেখতে পাচ্ছেন পিন লড়ছে। সেটাকে আমরা রিপেয়ার করলাম। দেখতে পাচ্ছেন রিপেয়ার করার পর দেখতে পাচ্ছেন এই রিপেয়ার হয়েছে। রিপেয়ার করার পর আমরা সেটআপে লাগালাম, পুরো সেটআপ করলাম। এবার দেখেন মেইন দিলাম, ইগনিশন দেওয়ার পর দেখেন চেক লাইট চলে এলো। এটা গাড়ির মধ্যে আসছিল না। গাড়িটাতে এবার ECMটা ওকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চেক লাইট জ্বলছে আমাদের এখানে। গাড়িতে লাগানোর পর আপনার কন্ডিশন দেখতে পাচ্ছেন, চেক লাইট চলে এসছে। গাড়ি স্টার্ট করলাম, গাড়ি স্টার্ট হয়ে গেল।